তুমি যদি যৌবনটাকে উপভোগ করতে চাও, আমার কথা শোনার দরকার নেই। কিন্তু যৌবন এবং জীবন 40 পর্যন্ত নয়, 90 পর্যন্ত যদি উপভোগ করতে চাও এবং জীবনের পরে সে অনন্ত জীবন উপভোগ করতে চাও, তাহলে আমার কথাটা একটু শোনো। তোমার যে এখন উল্লাস, ছলতা, উচ্ছ্বাস, এটা 40-এর আগেই শেষ হয়ে যাবে। কিন্তু জীবন রয়ে যাবে, যে জীবন বড় কঠিন, শেষের জীবন বিশেষ করে। জীবনটাকে যদি উপভোগ করতে চাও, অনেক কথা আছে, তবে শুধু দুটো জিনিস অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের বুঝতে হবে। একটা নামাজ, নামাজ জীবনে ছাড়বে না। তুমি গানের মাজলিসে ছিলে, ক্রিকেট খেলা দেখছিলে, সিনেমা হলে ছিলে, যেখানেই থাকো না কেন, যতক্ষণ কোনো না কোনো তওবা করবে, ভালো হতে চেষ্টা করবে, শুধু নামাজ ছাড়বে না। আর দ্বিতীয় হলো অশ্লীলতা এবং মাদকতার কাছেও যাবে না। এটা থেকে ভয়ঙ্কর ভাবে দূরে থাকবে।